আচ্ছা, এই খামার কতদিন হলো করেছেন? আপনার পরিচয়টা একটু বলবেন। আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমার গ্রাম শৈলান। চলো, হ্যাঁ। আমি খামার করেছি মোটামুটি 2003 সাল থেকে। 3 সাল থেকে। হুম। আচ্ছা, এখন কতগুলো মুরগি এখানে আছে? এখানে আমার মোট মুরগি আছে 10,000। এগুলো তো মোটামুটি সব ডিমের মুরগি, তাই তো? হ্যাঁ, সবই আমার ডিমের মুরগি, লেয়ার মুরগি। লেয়ার মুরগি। হুম। আচ্ছা, তো এই শৈবাল গ্রামে মোটামুটি এরকম খামার অনেক দেখলাম। হ্যাঁ, সব মিলিয়ে বলেন তো কি অবস্থা? সব মিলিয়ে আমাদের গ্রাম মোটামুটি হয়তো 50,000-এর মতো মুরগি আছে। আচ্ছা, কতগুলো খামার আছে এরকম? এরকম 15-20টা খামার আছে, 15-20টা। অনেক লোকজনই তো সেখানে কাজ করে। সেখানে অনেক লোকই কাজ করে। এই খামার আপনাদের গ্রামের পরিবর্তনের ক্ষেত্রে কি ভূমিকা রেখেছে? এই খামার গ্রামের পরিবর্তনের ক্ষেত্রে আমাদের অনেক ভূমিকায় রাখছে। যেমন আমি নিজে প্রথম অবস্থায় বেকারই ছিলাম, আচ্ছা, তারপরে খামার করছি। খামার করে এখন আমি মোটামুটি লাভবান। আচ্ছা, এক পর্যায়ে কিছু ক্ষতি যায়, আবার দেখে আমি সব দিক দিয়ে লাভবান। আচ্ছা। আপনার মতো এরকম এই গ্রামে আর কতজন এরকম উদ্যোক্তা হয়েছে, এরকম খামার দিয়েছে? এরকম আরো 15 থেকে 20 জন খামার দিয়েছে। আচ্ছা, চলেন। এবং আমি নিজে এটার করি এবং খাদ্যর ডিলার হয়েছি আমি নিজে। আচ্ছা, তো এই খামার মোটামুটি আহ, মানে আপনাকে মান্থলি কত টাকা আয় করেন বা লাভ দেয় এরকম? আমার 10,000 মুরগির মধ্যে প্রতি মাসে হিসাব করলে দেখা যায় এক পর্যায়ে ডিমের বাজার আসলে কম বেশির দিক দিয়ে একটু টাকা লাভ আপ ডাউন করে। তাতে গড় হিসাবে দেখা যাবে যে প্রতি মাসে আমার প্রায় 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম আসে। মানে প্রতি মাসে 2 থেকে 2.5 লাখ টাকা ইনকাম হ্যাঁ, আসে? ইনকাম আসে। খরচ বাদে না খরচ সহ না, এটা খরচ বাদে। আসে? হ্যাঁ, খরচ বাদ দিয়ে আমার মোটামুটি 2 লাখ টাকা ইনকাম। কতদিন এই মুরগিগুলো এরকম ডিম দিতে থাকবে? এই মুরগিগুলা প্রথম অবস্থা থেকে একবারে ডিম পারে প্রায় 16 মাস, 16 থেকে 17 মাস ডিম পারে আমার মুরগি। এখন কতদিন হচ্ছে? এখন এই মুরগির বয়স হয়েছে 5 মাস। ডিম পাড়ার বয়স 5 মাস। আচ্ছা, রোগ বালাই এগুলোর কি অবস্থা? রোগ বালাই আসে, এটার জন্য ব্যবস্থা নিতে হবে, ভ্যাকসিন দিতে হবে। আপনাদের গ্রামটাকে আলোকিত গ্রাম অনেকেই বলছে, যেমন সেখানে আব্দুল মতিন সাহেব বা এরকম কিছু উদ্যোক্তা যারা এগিয়ে আসছে, গোটা গ্রামের মানুষকে স্বপ্ন দেখেছে একটা ভালো মসজিদ দেখলাম। এ ব্যাপারে আসলে আপনার ধারণা কি? হ্যাঁ, মতিন আঙ্কেল আসলে উনি খুব ভালো লোক। উনি উনি যে আসলে উদ্যোক্তাই, আমরা আসলে এই খামারে উদ্যোক্তা হয়েছি, উনি বলা নেই। মানে উনি কি এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে স্বপ্ন উনি দেখিয়েছেন বা কি ঘটনা বলেন? উনি আসলে প্রথম অবস্থায় উনি অনেক প্রায় এলো 1990-95 উনি প্রথমে এই মুরগিগুলা নিয়ে আসছিল সজাগ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, তারপরে ওইগুলা দেখে আমরা উদ্যোক্তা হয়েছি, যে আমরা উদ্বুদ্ধ হয়েছি। এবং এরপর থেকে আপনারা এটা করছেন? এরপরে থেকে আমি ইন্টার পাস করে কোনো চাকরিতে না যেয়ে আমি নিজে এই ফার্ম শুরু করি প্রথম অবস্থায়। ভবিষ্যৎ প্ল্যান কি আপনার? ভবিষ্যৎ প্ল্যান দেখি আরো, যে এটা থেকে আরো যদি বাড়িয়ে নিজে হ্যাচারি বা এরকম আশা আছে। কতজন কর্মচারী কাজ করে আপনার এখানে? আমার খামারে 10,000 মুরগিতে 6 জন কর্মচারী কাজ তার করে। মানে 6 জন মানুষের কর্মসংস্থান আপনি 6 জন করেছেন? মানুষের কর্মসংস্থান আমি নিজে করছি, 6 থেকে 7 জন। এই সব কিছু মিলিয়ে এই আয়োজন বা এই যে এই উদ্যোগ বা এই খামার, রাস্তাঘাট, এই গ্রামের একটা বড় ডেভেলপমেন্ট হয়েছে, আপনার কি মনে হয়? ডেভেলপমেন্ট হয়েছে। মানে গ্রামটা, এলাকাটা উন্নত হয়েছে কিনা? গ্রামটা আগের অবস্থা থেকে অনেক অনেক ভালো আছে, অনেক উন্নত হয়েছে। মানে বেকার নাই, যা মুরগি, যা আমাদের আশেপাশে দেখেন অনেক খামার আছে, সবাই ভালো লাভবান আছে। আচ্ছা, থ্যাংক ইউ। চলো, এই যে এগুলো তো লাল দেখতেছি, এগুলো আলাদা, এগুলো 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 তো ব্রয়লার। এই লাল মানে আমি সব সময় সাদা মুরগি পালি। আচ্ছা, এখন নতুনভাবে আমি কিছু চেঞ্জ করার জন্য আমি কিছু লাল আনছি।
এখন লালের মধ্যে থেকে দেখি যদি ভালো পারফরমেন্স পাওয়া যায় তো আমি লাল উঠাবো ভবিষ্যতে। এগুলো হচ্ছে লাল, তাই তো? হ্যাঁ, একই খরচ? খরচ একটু লালে একটু খরচটা একটু বেশি পড়ে, তা ডিমের বাজারটা একটু বেশি। চলো চলো আমরা যাই। এই লালের ডিমের দাম বেশি না কম নাকি? লালের ডিমের দাম বেশি। বেশি না? হ্যাঁ।